শুভ দুপুর সকলকে। সকলে কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমরাও অনেকটাই ভালো আছি। আজ দুপুরে রান্না করেছি লাল লাল ঝাল ঝাল মাটন কারি। এক কথায় আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। খাসির মাংসে আলু না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর করেছি আমাদের বাড়ির পুঁই গাছের পুঁই মিচুরি আর বেগুন দিয়ে একটা চচ্চড়ি, আর সাথে রয়েছে ভোলা মাছের তেল ঝাল, যেটা আমার একদমই পছন্দ নয়, কিন্তু আমার হাজবেন্ড ভীষণই পছন্দ করে। সে যাই হোক, আজকে যখন পাতে খাসির মাংস রয়েছে, বাকিগুলোকে আমি একটু সাইড করে রাখি। চলো বেশি বকবক না করে তাড়াতাড়ি খেয়ে নিই। তোমরা কে খেলে জানিও।